হ্যালো ভিউয়ার্স, আজকে আমার কাছে একটা সেট আসছে যেটা মডেল হলো Oppo A5s। প্রবলেম হচ্ছে যে পাওয়ার বাটনের যে দুইটা টিপস থাকে, তো ওইখান থেকে বোর্ড ভেঙে গেছে। তো পাওয়ার বাটনের যে পজিটিভ লাইনটি আছে সেটার লাইন এখানে একটি রেজিস্টার একটি ডায়োড আছে, ওইখান দিয়ে এই পাশে এই টিপসটায় কানেক্ট হয়। এখানেও জিআর নাই, ওই পাশে ডায়োড বা রেজিস্টরের পাশেও কোনো জিআর নাইগা। তো জিআর নাইগা মানে হলো এটির পাওয়ার বাটনের যে লাইনটি ওটি পাওয়ার আইসির বল থেকে এখানে আসে। তো হয়তো বা পাওয়ার আইসির তল থেকে ড্রাই সল্ট হয়ে গেছে, বা এমনও হতে পারে যে পাওয়ার আইসি জিআর দেয় না, এমন হতে পারে। তো সেটটি অন আছে, আমি চেকিং করছি ইতিমধ্যে, তো আবারও দেখাচ্ছি। তো এই যে চার্জিং ইন্ডিকেটার চলে আসছে, বাট সেটটি অন করতে পারছি না, কারণ পাওয়ার বাটনের কোনো টিপস বা লাইনও এখানে নাই। আর আমি চেকিং করেও দেখাচ্ছি যে কোনো জিআর নাই গে, মাল্টিমিটার দিয়ে চেকিং করে দেখাচ্ছি। বোর্ডের সাইডে তো এই টিপসে জিআর পাওয়ার কথা, বাট কোনো জিআর নাই, আর ওই পাশেও নাই। তো এখানেও চেকিং আমি করছি, হয়তো বা আপনারা দেখতে পারতেছেন না, কোনো জিআর নাই গেছে। তো এটার উপরে যেই গোল্ডেন কালার যেই আবরণ থাকে সেটা তুলে ফেলতেছি, দেখি। পাওয়ার আইসি বেচারা কই আছে? পাওয়ার আইসি পেস্টিং আইসি দেখা যাচ্ছে। পুশ করিস।
তো পাওয়ার আইসি এর তল থেকে যে এই পাওয়ার বাটনের যে লাইনটি ওটি জাম্পার করে মাইক্রো জাম্পার করছি, তো করার পরে এখান থেকে আরেকটি জাম্পার করে এই পাশে জাম্পার জয়েন দিয়ে দিছি। তো এটা টাকা করা আছে, দুসরে আরও ছোটো করে দিয়ে দেবো। তো দেখাচ্ছি তার বাটন কাজ করে কিনা। এখানেও পাওয়ার বাটনের লাইনের কাছে সংযোগ আছে। তো গ্রাউন্ডের সাথে ইউজার দিয়ে টাচ করে দিলাম। রান হয়ে গেছে। সেটিতে আরেকটি প্রবলেম আছে, সেটা হলো রিস্টার্ট প্রবলেম। সেটা আরেকটি প্রবলেম আছে, যেটা হলো রিস্টার্ট এভাবে করে। তো এটা সলভ করার পরে এটার ভিডিও নেক্সটে আপলোড হবে।